Hey guys, this is Joy Khan from Hardware Sentinels back again with another video. তো আজকে আমাদের হাতে আছে হচ্ছে টেকওয়্যার ব্র্যান্ডের একটা কিবোর্ড। এই টেকওয়্যার ব্র্যান্ডটার নাম হয়তো অনেকে শুনে থাকবেন, বাইরের কান্ট্রিতে এটা বেশ পপুলার একটা ব্র্যান্ড, মোস্টলি বিকজ অফ দেয়ার কম্পিটিটিভ প্রাইসিং। তো এই ব্র্যান্ডের কিবোর্ডগুলো বাংলাদেশের মার্কেটে এতদিন পর্যন্ত খুব বেশি একটা অ্যাভেলেবল ছিল না, হয়তো অনেকে পার্সোনালি ইম্পোর্ট করতো। তো রিসেন্টলি হচ্ছে ভাইব গেমিং এই ব্র্যান্ডের কিবোর্ডগুলো ইম্পোর্ট করা শুরু করেছে অফিসিয়ালি। সো তারাই আমাদেরকে পাঠায় আজকে রিভিউ ইউনিটটা, উইচ ইজ টেকওয়্যার ফ্যান্টম গেমিং এল। তো আর দেরি না করি, চলুন তাহলে দেখে আসি যে এই কিবোর্ডটা তার প্রাইস রেঞ্জ অনুযায়ী কী কী অফার করছে, রেকমেন্ডেবল অপশন হতে পারে নাকি অ্যান্ড এভরিথিং। একটা ছোট্ট জেন্টাল রিমাইন্ডার, যদি আমাদের চ্যানেলের রেগুলার ভিউয়ার হয়ে থাকেন আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ ডু। আর যদি এটাই আপনার আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও হয় তাহলে ভিডিও দেখার পরে ডিসাইড করেন সাবস্ক্রাইব করবেন নাকি। অ্যান্ড লেটস গেট স্টার্টেড। আচ্ছা, প্রথমে বলে নেই এটা একটা লো প্রোফাইলের হট সোয়াপেবল মেকানিক্যাল কিবোর্ড। সো নর্মাল আমরা যেসব মেকানিক্যাল কিবোর্ডগুলো দেখি তাদের থেকে এই টাইপ কিবোর্ডগুলোর হাইট বেশ কম, সুইচ এবং কিক্যাপসগুলো বেশ কম হাইটসের হয়, সো অবভিয়াসলি কি ট্রাভেলও বেশ কম থাকে। মানে মোট কথা হচ্ছে রেগুলার কিবোর্ডের যে হাইট, লো প্রোফাইল কিবোর্ডগুলোর হাইট তার থেকে সিগনিফিকেন্টলি কম। বাংলাদেশে এমনিতেই লো প্রোফাইল কিবোর্ডের অ্যাভেলেবিলিটি বেশ কম, ইউজারও বেশ কম, সো মার্কেটটাও বেশ ছোট। অলদো মানে আমি পার্সোনালি অনেকে চিনি যারা কিনা লো প্রোফাইল কিবোর্ড বেশি প্রেফার করে ওভার রেগুলার সাইজড কিবোর্ড, বাট ওই অ্যাভেলেবিলিটি কমের জন্য হয়তো তারা অনেক সময় সুইচ করতে পারে না। তো এখন আরেকটা সমস্যা হচ্ছে যে বাংলাদেশে হাতে গোনা যে কয়টা লো প্রোফাইল কিবোর্ড অ্যাভেলেবল আছে সেগুলো একটু প্রাইসিয়ের দিকে, সো অনেকে হয়তো বা মানে চেক আউট করার জন্য হলে ওদিকে শিফট হতে পারে না। তো আজকের এই কিবোর্ডটার প্রাইসিং রাখা হয়েছে 4,500 টাকার মতো। তো এই সাব 5,000 টাকা ক্যাটাগরির ভিতরে খুব বেশি একটা মেকানিক্যাল লো প্রোফাইল কিবোর্ড অ্যাভেলেবল নাই, তো এটা একটা অ্যাপিলিং চয়েস হতে পারে অনেকের জন্যই। এই কিবোর্ডটা বিল্ড কোয়ালিটি বেশ ভালো। অ্যাজ আই সেড, এই কিবোর্ড একটা লো প্রোফাইল কিবোর্ড, সো হাইট খুব কম, মিনিং এটা খুবই পাতলা একটা কিবোর্ড। ইনফ্যাক্ট মেইন বোর্ডটা যেটা সেটা জাস্ট মেবি 1 ইঞ্চির মতো। প্লাস এটা ওয়েটও বেশ কম, মাত্র 600 গ্রামের মতো অ্যারাউন্ড। মানে বেশ পাতলা অ্যান্ড লাইট ওয়েট হবার পরেও এই কিবোর্ডে নোটিসেবল কোনো ফ্লেক্স নাই। ইনফ্যাক্ট হ্যান্ড ফিলও বেশ ভালো থ্যাঙ্কস টু দ্য অ্যালুমিনিয়াম প্লেট। সুইচগুলো ফ্লোটিং স্টাইলে বসানো, তার এক্স্যাক্টলি নিচে অ্যালুমিনিয়াম প্লেট আর বেসটা পুরোপুরি প্লাস্টিকের। কিবোর্ডের কালারও বেশ স্টেলথি গান মেটাল গ্রে অনেকটা। আরেকটা যে জিনিসটা ভালো লেগেছে, ব্র্যান্ডিং খুবই মিনিমাল, মানে সামনে থেকে বোঝার কোনো ওয়ে নাই এটা কোন কিবোর্ড কী বিষয় আসায়। জাস্ট কর্নারে বেশ সুন্দর একটা ফন্টে আস্তে করে ফ্যান্টম লেখা, দেখতে বেশ ভালো লেগেছে আমার কাছে। হাইট অ্যাডজাস্টমেন্ট অপশন একটাই, সাথে আসা ব্রেডেড 1.8 মিটার কেবলটাও ডিটাচেবল। বক্সে এই কেবলটার সাথে আরও 4টা এক্সট্রা সুইচ পাবেন, আর কি ক্যাপ আর সুইচ কুলার। ডিটাচেবল কেবল প্লাস এই লাইট ওয়েট একটা কিবোর্ড, মানে সব কিছু মিলে এটা খুব ইজিলি ক্যারিয়েবল একটা কিবোর্ড বলতে পারেন। এটার কি ক্যাপসগুলো ডাবল শট এবিএস কি ক্যাপস, গুড এনাফ ফর দ্য প্রাইস অ্যাকচুয়ালি। কি ক্যাপসে ওয়াবলিং কম রেগুলার কিবোর্ডের তুলনায়, বিইং আ লো প্রোফাইল কিবোর্ড প্লেড আ রোল হিয়ার। বাট লেজেন্ডগুলো অতটা ভালো লাগে নাই আমার কাছে, একটু ফাঙ্কি টাইপ। আরও বড় যে জিনিসটা খারাপ লেগেছে যে RGBের যে লাইট পাস থ্রুটা সেটা লেজেন্ডের ভিতর দিয়ে ইভেনলি পাস হয় না, একটু আনইভেন লাগে আর কি। এটা হয়তো অনেকের চোখে তেমন পড়বে না, বাট দিস ইজ সামথিং দ্যাট আই নোটিসড অলমোস্ট ইমিডিয়েটলি, সো বলে রাখা ভালো আর কি। আর হ্যাঁ, দিস কিবোর্ড হ্যাজ ফুল RGB সাপোর্ট উইথ SMD LEDs. দে আর নর্থ ফেসিং অ্যান্ড রিয়েলি ব্রাইট টু। ম্যানুয়ালটা ইউজ করে RGB এফেক্টগুলো চেঞ্জ করতে পারবেন, দেয়ার আর প্লেন্টি। ইনফ্যাক্ট মজার বিষয় হলো টেকওয়্যারের নিজস্ব একটা সফটওয়্যারও আছে, ইউ ক্যান ইউজ দ্যাট টু। ইভেন চাইলে কাস্টম প্রোফাইলও সেট করে নিতে পারবেন অ্যান্ড এভরিথিং। এটা একটা OEM প্রোফাইলের কিবোর্ড উইথ চেরি স্টেম স্টেবিলাইজার্স। এই স্টেবিলাইজার্সগুলো চেক করার সময় আমি এই কিবোর্ডটার প্রতি প্রথমবারের মতো ইমপ্রেসড হই। পরে আরও ইমপ্রেসড হয়েছি, ওটা নিয়ে একটু পরে কথা বলছি। বাট স্টেবিলাইজার্সগুলো ফ্যাক্টরি থেকেই প্রপারলি লুপড অবস্থায় আসে, যার কারণে আমি এই বড় বড় কিগুলোতে বেশ স্মুথ একটা মোশন পাচ্ছিলাম, উইচ মেড দ্য টাইপিং এক্সপিরিয়েন্স ফার বেটার অ্যান্ড স্মুদার। এই বাজেটের ভিতরে একটা লো প্রোফাইল মেকানিক্যাল কিবোর্ডের জন্য ফ্যাক্টরি লুপড স্টেবিলাইজার্স ইজ ডেফিনেটলি আ প্লাস পয়েন্ট। আর সুইচের কথায় চলে আসি এবার। এই কিবোর্ডে ইউজ করা হয়েছে ওটিমো লিনিয়ার রেড সুইচেস, লো প্রোফাইল অবভিয়াসলি। এটার ফুল ট্রাভেল 4 মিলিমিটার আর অ্যাকচুয়েশন ডিস্টেন্স 2 মিলিমিটারের মতো, অ্যাকচুয়েশন ফোর্স 50 গ্রাম অ্যান্ড বটম আউট ফোর্স হচ্ছে 60 গ্রামের মতো। এটা ওটিএমও হোয়াটসঅ্যাপেবল, মানে এক একটা ইন্ডিভিজুয়াল সুইচ চাইলে চেঞ্জ করা যাবে, একটা দুইটা যদি আপনার নষ্ট হয়ে যায়। অলদো এখানে আপনি শুধুমাত্র ওটিএমোতেই লিমিটেড,
সো রেড, ব্রাউন আর ব্লু ছাড়া অ্যাকচুয়ালি আর তেমন কোনো অপশন নাই সো ফার। এই জিনিসটা কেনার আগে অবশ্যই একটু মাথায় রাখবেন যে ওটেমো ছাড়া অন্য কোনো সুইচ এই কিবোর্ডে পিসিবিতে থিওরিটিক্যালি বসার কথা না। রেড সুইচটা রেগুলার লিনিয়ার রেড সুইচ থেকে বেশ ডিফারেন্ট, বটমিং আউট ফোর্সটা বেশ কিছুটা বেশি, আর লিনিয়ারটাও ঠিক লিনিয়ার না, কিছুটা মাসি লিনিয়ার মনে হলো। একটু সময় লেগেছে ইউজ টু হতে, বাট দেন ইট ওয়াজ ফাইন একবার মাসল মেমোরি ক্রিয়েট হয়ে যাওয়ার পর। আর হোয়াটসঅ্যাপ করতে চাইলে বেশ বেগ পেতে হবে আপনাকে, কারণ ওটেমো সুইচের বেলায় আমি বরাবরই দেখে এসেছি যে সকেট থেকে বা পিসিবি থেকে সুইচ তুলতে অনেক বেশি ফোর্স অ্যাপ্লাই করা লাগে, মানে মোর দেন মাই কমফোর্ট লেভেল আর কি। এমনিতে টাইপিং এক্সপিরিয়েন্স নিয়ে আমার কোনো কমপ্লেন্টস নেই, ইট ওয়াজ ভেরি কমফোর্টেবল টু টাইপ অন দিস কিবোর্ড। ইভেন পার্ট অফ মি প্রেফার্স লো প্রোফাইল সুইচেস মোর বিকজ দে আর গ্রেট ফর গেমিং টু, মানে উইথ দ্য শর্টার ট্রাভেল ডিস্টেন্স অ্যান্ড স্টাফস, মানে গেমিংয়ের সময় বেশ এনজয়েবল লেগেছে আমার কাছে। আচ্ছা, এবার একটু ভিতরের দিকে আসি। কিবোর্ডটা ইউজ করবার সময় এটার সাউন্ড আমার কাছে বেশ ভালো লাগছিল। মানে ওরকম কোনো হলো সাউন্ড পাইনি। ঠকি না ঠিক, বাট বেশ মাসি একটা সাউন্ড। ১ম ভেবেছিলাম যে লো প্রোফাইল বা স্লিম হবার কারণে হয়তোবা এমন সাউন্ড দিতে পারছে। বাট পরে আমরা কিবোর্ডটা ফুল ডিসঅ্যাসেম্বল করি এবং ভিতরে দেখা যায় যে এটাতে অ্যাকচুয়াল একটা ফোম ইউজ করা হয়েছে সাউন্ড ড্যাম্পনিংয়ের জন্য। দিস রিয়েলি ইমপ্রেসড মি। ইউজুয়ালি যারা কিবোর্ড মড করে থাকে বা কাস্টম কিবোর্ড বানিয়ে থাকে তারা এরকম ফোম মড ইউজ করে সাউন্ড ড্যাম্পেনিংয়ের জন্য, বাট এরকম বাজেট সেগমেন্টের একটা কিবোর্ডে মানে এই প্রাইস রেঞ্জে আউট অফ দ্য বক্স এইভাবে সাউন্ড ড্যাম্পিংয়ের জন্য একটা আলাদা ফোম দেখা যাবে, এটা আসলেই বিয়ন্ড এক্সপেকটেশন ছিল আমাদের। অ্যান্ড টেকওয়্যার ডেফিনেটলি গেটস আ থামস আপ ফর দিস। সো এই তো ভিডিও র্যাপ আপ শুরু করি আস্তে আস্তে তাহলে নাকি। আমি এই কিবোর্ডটা আমি ইউজ করছি প্রায় ১ মাসের মতো অ্যাট দিস পয়েন্ট, প্রায় ১ মাসের মতো নিজে পার্সোনালি ইউজ করছি আর কি। তো প্রথমে আমি যখন এই কিবোর্ডটা হাতে পাই এটার প্রাইসিং বেশ কম হওয়ার কারণে আমার এক্সপেকটেশন লেভেলও বেশ কম ছিল, বাট থ্রু আউট মাই ইউসেজ এটা যে বিল্ড কোয়ালিটি নিয়ে আসে প্লাস এটা টাইপিং এক্সপিরিয়েন্স, ইট ডাজ হ্যাভ RGB, আর এটার হট সোয়াপেবল লো প্রোফাইল ওটেমো সুইচেস সব কিছু মিলে এটা বেশ ইমপ্রেসিভ একটা অপশন তার প্রাইস রেঞ্জ অনুযায়ী। সাথে চেরি অন টপ হিসাবে ভিতরের যেই ফোমটা দেওয়া আছে সেটা মানে একদম মন ভালো করে দিছে আর কি। তবে হ্যাঁ, এটা ডেফিনেটলি কিছু ডাউনসাইডস আছে এবং বেশ সিরিয়াস কিছু ডাউনসাইডস। যেমন প্রথমত কথা বলে যে এটা যেহেতু হোয়াটসঅ্যাপেবল একটা কিবোর্ড, বাট এটা শুধুমাত্র ওটেমো সুইচ দিয়ে হোয়াটসঅ্যাপেবল, তো এই জিনিসটা অনেকের জন্য একটা ইস্যু হতে পারে। তারা হয়তো এত ওয়াইড রেঞ্জ অফ অপশনসগুলো পাবে না এখন আর সুইচ করার জন্য। আরেকটা প্রবলেম বেসিক্যালি বাংলাদেশের জন্য, গিভেন দ্যাট বাংলাদেশের লো প্রোফাইলের মার্কেটটা এমনিতেই বেশ ছোট, সো এই সুইচের অ্যাভেলেবিলিটি বা কি ক্যাপসের অ্যাভেলেবিলিটি এগুলো নিয়ে অনেকে হয়তো বা ইস্যুতে পড়তে হতে পারে, অথবা হয়তো বা অতটা ওয়াইডলি অ্যাভেলেবল পাবে না রেগুলার কিবোর্ডের মতো। বাট স্টিল যারা কিনা কম বাজেটের ভিতরে একটা লো প্রোফাইল কিবোর্ড খুঁজছেন জাস্ট টু ট্রাই, অথবা আপনি পার্সোনাল ইউজের জন্যই খুঁজছেন, সো তাদের জন্য এটা ডেফিনেটলি একটা রেকমেন্ডেবল অপশন। আর ভাইব গেমিং থেকে যদি আপনার এই কিবোর্ডটা কিনেন তাহলে হার্ডওয়্যার সেন্টিনেলসের রেফারেন্স দিলে ডেফিনেটলি আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন। সো সেই কেসে এটার দাম ৪,৫০০ থেকেও আরও কমে। সো ইটস আ ডেফিনেটলি গুড অপশন ইন দিস প্রাইস রেঞ্জ। ডিসকাউন্ট কোডটা আমি নিচে দিয়ে দিব না ডিসক্রিপশন বক্সে, এক্স্যাক্টলি লাইক বাটনটা নিচে আর কি। সো এনিওয়ে, আজকে তাহলে এই পর্যন্তই। আমি আশা করি আর কোনো পয়েন্ট বাদ দিইনি। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কিবোর্ডটা নিয়ে প্লিজ নিচে কমেন্ট করেন, আমি ট্রাই করব রিপ্লাই দেওয়ার। প্লাস পিসি বিল্ড রিলেটেড এনি সাজেশন চাইলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন, আমরা সবাই ওখানে অ্যাক্টিভ থাকি, অথবা আমাদের ফেসবুক পেজও আছে, ইউ ক্যান আস্ক আস এনিথিং দেয়ার। তো এই তো, সাইনিং আউট।